আসসালামু আলাইকুম মোহাম্মদ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বুডিং ব্যবস্থার আরেকটি পর্ব নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদিও আজকে এখন রাত্রি 9:30 9:25 এই মুহূর্তে আমি বুডিংয়ের একটা অবস্থান দেখাচ্ছি। দেখেন, আমার 4টি বুডার ছিল। আমি 4টা বুডার থেকে একটা হোবার এখন রেখে দিয়েছি রাত্রির বেলা দেখার জন্য যে আসলে কতগুলো বাচ্চার হিট দরকার হয়। সেই হিসাবে যদিও আজকে শীত বৃষ্টির আবহাওয়া ছিল, অন্য জায়গায় বৃষ্টি হয়েছে কিন্তু আমার এলাকায় হয়নি। সেজন্য আমি রাত্রের ম্যানেজমেন্টে আপনারা দেখতেছেন এই পাশে ওপেন করে রেখেছি কিছু, যাতে হালকা বাতাস এসে অ্যামোনিয়া গ্যাসটা যাতে না হয়, হালকা বাতাসে বের করে দেয়। আর এই পাশে মানে দুই পাশে একটু একটু আমি রেখেছি যাতে হালকা বাতাস এসে অ্যামোনিয়া গ্যাসটা যাতে না হয়, সেজন্য ওইগুলো বাহির করে দেয়। এই জন্য অ্যামোনিয়া গ্যাসের জন্য রাতের ম্যানেজমেন্ট। আর এই দেখেন, এই যে আমার বাচ্চার অবস্থান, এই বাচ্চাগুলোরই হিট দরকার হচ্ছে, এই জন্য তারা এখানে এসে জমাট বাঁধতেছে। আর যেগুলোর হিট দরকার হচ্ছে না, দেখেন ওই যে একটার সাথে একটা গাদাগাদি করে, অর্থাৎ গা ঘেঁষে রয়েছে। এই যে দেখেন, এইভাবে বসে থাকলে তাদেরকে তাপমাত্রা যেটা সেটা মেনটেন হচ্ছে। এইভাবেই মূলত যে বুডিংয়ের যে 14 দিনের কথা বলা হয়েছে, যে মূলত 1 থেকে 14 দিন হলো বুডিং ম্যানেজমেন্ট ভালো হলে অবশ্যই আপনার উৎপাদন খুবই ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে উৎপাদন খুবই ভালো হবে। তবে শর্ত প্রযোজ্য যে ভালো মানের খাদ্য, ভালো মানের বাচ্চা অবশ্যই হতে হবে। কারণ যদি আপনি সি গ্রেডের বাচ্চা চান, সেরকম রেজাল্ট আসবে না। বি গ্রেডের বাচ্চা এরকম হবে, কিন্তু এ প্লাসের বাচ্চা এবং স্ট্যান্ডার্ড মানের খাদ্য দিয়ে উৎপাদনটা খুবই অবশ্যই ভালো হবে। এইভাবে ম্যানেজমেন্ট আমি করতেছি আপাতত। আর দেখতেছেন, আর যেহেতু গাউডের সিজন চলে গেছে, বাট আইবিএসটা অনেক জায়গায় রয়ে গেছে। আইবিএসটা থাকার কারণে রাত্রে অবশ্যই পানির সাথে নেপ্রোকেয়ার ইউজ করবেন, বা এমন কোনো ওষুধ দিবেন যাতে রাত্রিবেলায় একটু পানি বেশি টানে, অর্থাৎ মাল্টিভিটামিন অ্যান্ড মিনারেলস দিতে পারেন, যেগুলা শারীরবৃত্তীয় কার্যক্রম করবে। সেটা দ্রুত পানি খাবে, এবং দ্রুত পানি খেলে দেখা যায় রাত্রে বেশি পানি পান করলে দেখা যায় যে মুরগির মৃত্যুর হার কমে আসবে। এবং অবশ্যই মুরগি যে পরিমাণ খাদ্য খাবে তার চাইতে 2.5 থেকে 3 গুণ পানি বেশি টানবে। যদি আপনার 1 কেজি খাদ্য খায়, অবশ্যই 2.5 লিটার পানি টানবে। অর্থাৎ সামগ্রিক যদি আপনার 1000 বাচ্চা থাকে, 1000 বাচ্চায় যদি আপনার 20 কেজি খাদ্য খায়, অবশ্যই সে 3 গুণ, 20 কেজির 3 গুণ পানি টানবে। অর্থাৎ 60 লিটারের মতো পানি টানবে। যদি পানি না টানে, 2.5 গুণও যদি পানি না টানে, তাহলে অবশ্যই আপনাকে পানিতে অবশ্যই পানির জন্য, যাতে পানি বেশি খায় সেজন্য আপনাকে সেদিকে খেয়াল দিতে হবে, ধ্যান দিতে হবে খুব ভালোভাবে। এবং এইভাবে আপনারা ইনশাল্লাহ ম্যানেজমেন্ট করবেন, আশা করি একটা ভালো ফল পাবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।